নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। মেট্রো যাত্রীদের জন্য একটি খুব ভালো খবর। এই এখনকার সময়কে মাথায় রেখে আমাদের এই মেট্রো কর্তৃপক্ষ একটা নতুন অ্যাপ নিয়ে এসছে, সেটার নাম হচ্ছে মেট্রো রাইড কলকাতা। আপনারা এই অ্যাপটা যদি ডাউনলোড করেন তাহলে আপনারা খুব সহজে রিচার্জ করতে পারবেন আপনাদের কার্ড, শুধুমাত্র নিজেদের নয়, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এবং তার সঙ্গে অবশ্যই আপনারা ইউজ করতে পারবেন নেট ব্যাংকিং বা ডেবিট কার্ড, এবং তার সঙ্গে আপনারা দেখতে পারবেন যে মেট্রো টাইমিং, তার সঙ্গে আপনারা জানতে পারবেন যে ইফ দেয়ার ইজ এনি চেঞ্জেস। সো এটা অনেক সহজ হয়ে যাবে আপনাদের জন্য, আপনাদের লম্বা লাইন দিতে হবে না। সো আপনারা আর দেরি করবেন না, ইটস এ ওয়ান্ডারফুল নিউজ। আপনারা তাড়াতাড়ি ডাউনলোড করুন মেট্রো রাইড কলকাতা অ্যাপ।